মেয়েটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই বোরকা পরা মেয়েটি ব্যাগটি চুরি করে পালাচ্ছিল। তখনই মেয়েটি বলে, দাঁড়ান আপু, আমার কানে সোনার চেনটা নিয়ে যাও। এ কথা শুনে বোরকা পরা মেয়েটি অনেক অবাক হয়ে যায় আর বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা আছে। তুমি পুলিশ না ডেকে, লোকজন জড়ো না করে তোমার সবকিছু নিয়ে চলে যেতে কেন বলছো? আচ্ছা মা, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো তো। তখনই এই মেয়ে বলে, বা আমার অমতে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই শাস্তিটা এখন পাচ্ছি। আর আমি অনেক সুন্দর ছিলাম, সেই সৌন্দর্য দেখে সে আমাকে বিয়ে করেছে। আজ সেই সৌন্দর্য দেখুন। তখনই এই মহিলা বলে, পৃথিবীতে তোমাদের মতন ভালো মেয়েদের অনেক কষ্ট। সবর রাখো মা, আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সব ঠিক করে দেবে। বন্ধুরা, তোমরা যদি নবীজির ঘরকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাও।